আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? রবিবার সরকারি ছুটির দিন। বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান বা অফিস আদালত রবিবার দিন বন্ধ থাকে, তাই ছুটির দিনটাতে আমরা সবাই একটু ভিন্নভাবে চলাফেরা করার চেষ্টা করি। এটা সব দেশে সব জায়গাতেই হয়। যাদের ছুটি থাকে তারা একটু দেরি করে ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া সব কিছু একটু স্লোলি করে থাকি, যার জন্য ছুটির দিনটাতে অনেক সময় আমরা সকালে সূর্য ওঠাটা কমই দেখে থাকি। তারপর শীতের দেশে তো সূর্যের দেখা মেলাই কষ্টকর, আর আমাদের এখানে তো শীত সেপ্টেম্বরের শেষের দিক থেকে শুরু হয়ে যায়, আর স্নো পড়া তো ডিসেম্বর থেকেই শুরু হয়। 2020-তে বেশ বড় একটা স্নো হয়ে গেছে ডিসেম্বরে। এখন আস্তে আস্তে পৃথিবীতে ওয়েদারও অনেক চেঞ্জ হচ্ছে। যখন প্রচুর ঠান্ডা পড়ার কথা তখন দেখা যায় অতটা ঠান্ডা পড়ে না, আবার যখন গরম পড়ার কথা তখনও সেরকম গরম পড়ে না। আর তাই তো চারিদিকে এত রোগ শোক দেখা যাচ্ছে। জানুয়ারিটা স্নো অতটা না পড়লেও ঠান্ডা কিন্তু ভালোই ছিল। মাঝে মাঝে টেম্পারেচার বেড়েছে, আবার মাঝে মাঝে দেখা গেছে যে একটু বাতাস ছিল, ঠান্ডাটাও পড়েছে। আমাদের যে শীতের জন্য হেভি পোশাক পরার কথা, সেটা অবশ্য জানুয়ারিতে খুব একটা পড়তে হয়নি। জানুয়ারির শেষ দিনে এসে আর সেই রেকর্ডটা থাকলো না। অবশ্য এদেশে ফেব্রুয়ারিতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, এবং আমার অভিজ্ঞতায় যা মনে হয় আর যা দেখেছি আমি, যখনই প্রচুর স্নো পড়ে তখনই সেটা হয় ফেব্রুয়ারি মাস। যে কোনো সময় হতে পারে, শুরুতে বা মিডলে বা শেষের দিকেও হতে পারে। কিন্তু গত 2 বছর যাবৎ 2019, 2020 অতটা স্নো পড়েনি নিউ ইয়র্কে, যার জন্য আমরাও মনে করতাম, অবশ্য এখানকার লোকজন মনে করেন যে যে বছর স্নো না পড়ে সে বছর অসুখ বিসুখ বেশি হয়। 2020-তে খুব একটা স্নো পড়েনি, আর 2020-র ব্যাপারটা তো বিশ্ববাসী সবাই জানেন, মনে দাগ কাটার মতো বৎসর। এখানে সবাই যখন চলাফেরা করে তখন ওয়েদার ফরকাস্ট অনুযায়ী চলে, যার জন্য কয়েকদিন যাবতই আমরা জানতে পারছি জানুয়ারি 31 বা সানডেতে ইভিনিং থেকে স্নো শুরু হবে, প্রচণ্ড তুষারপাত হবে, ইমার্জেন্সি অ্যালার্ট করতে পারে। সকালে যখন আমরা বের হই তখন ওয়েদারটা অবশ্য একটু থমথমে ছিল। সূর্য উঁকি দিতে পারছিল না, কেমন একটা মেঘাচ্ছন্ন অবস্থা। অবশ্য সারাদিন আস্তে আস্তে একবার আকাশ মেঘলা, একবার পরিষ্কার, এই অবস্থা চলছিল।
কিন্তু যখন ইভিনিংয়ে 6 o'clock হলো, তখন আস্তে আস্তে স্নো পড়া শুরু হয়ে গেছে। আর যেহেতু আগে থেকে বলা হয়েছে, তাই রবিবারে বা জানুয়ারি 31 দিন বিকেল থেকেই লোকজন বিভিন্ন গ্রোসারিগুলোতে গিয়ে নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ব্যস্ত হয়ে গেছে। এই সময়টাতে রাস্তাঘাটেও কিছুটা ভিড় ছিল। কারণ অনেকে জানতো যে হয়তো এত স্নো পড়বে যে পাওয়ারও বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যদিও আমি কখনো এই অবস্থা দেখিনি। এখানে যতই ঝড় বৃষ্টি হোক না কেন, পাওয়ার বা বিদ্যুৎ কোনো রকম প্রবলেম অন্তত আমার এরিয়াতে করেনি। তারপরও লোকজন সতর্ক থাকে বা ওদেরকে বলা হয়েছে যে হেভি স্নো হবে, পরিস্থিতি হয়তো খারাপ হতে পারে, তো সবাই যেন প্রয়োজনীয় জিনিসপত্র হাতের কাছে রাখেন। আস্তে আস্তে যখন 6:30 থেকে স্নো পড়া শুরু হয়েছে, তখন লোকজন যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে বাড়ি ফেরা শুরু করে। তখন স্নো এত পড়ছিল, এখন আমি যে দৃশ্যগুলো দেখাচ্ছি, এটা 7টার সময়ের কথা। 6:30 থেকে স্নো শুরু হয়েছে। প্রথম তো একটু একটু করে পড়তে থাকে। স্নো পড়ার ধরন দেখেই বোঝা যাচ্ছিল যে প্রচণ্ড স্নো পড়বে। শুধু যে স্নো তা কিন্তু না, সাথে অনেক বাতাসও ছিল। 2016-এ এরকম অনেক বড় স্নো হয়েছিল। তখনও জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। আর এবারও যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে সে সম্পর্কে আমাদের কিছুটা ধারণা ছিল, কিন্তু এতটা খারাপ অবস্থা হবে সেটা বোঝা যায়নি। তারপরও জানুয়ারি 31-এ রাত্রেবেলায় ইমার্জেন্সি অ্যালার্ট চলে আসে। সমস্ত অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট যেগুলি এসেনশিয়াল সেগুলো বাদে সব বন্ধ করে দেওয়া হয়েছে বা বন্ধ করতে বলা হয়েছে। জানুয়ারি সন্ধ্যা থেকেই স্নোর সাথে সাথে খুব বাতাস বইছিল। আর এত ঠান্ডা ছিল যে মনে হচ্ছিল যে জমে যাওয়ার মতো অবস্থা। রাত্রেবেলা অবশ্য ট্রেন, বাস এগুলো চলছিল, কারণ অনেকে কাজে গিয়েছে। রবিবার যদিও সরকারি ছুটির দিন, কিন্তু অনেক কাজ আছে, বেসরকারি কাজ বা অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, গ্রোসারি, খাবারের দোকান বা মার্কেটগুলো রবিবারে আর্লি বন্ধ হয়ে যায় 6টায়। তো যারা এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে কাজ করেন তাদেরকেও বাসায় ফিরতে হবে, তাই সরকারি যানবাহনগুলো সার্ভিস দিচ্ছিল। তাছাড়াও যারা প্রাইভেট কারে করে কাজে যান তারাও কাজ শেষে বাসায় ফিরছিলেন। কারণ আমরা সবাই জানতাম
যে রবিবার সন্ধ্যা 6:30 থেকে স্নো পড়া শুরু হবে। এটা মঙ্গলবার পর্যন্ত বা ফেব্রুয়ারি 2 পর্যন্ত কন্টিনিউ করবে। এটা কয়েক ফুট পর্যন্ত স্নো হবে এবং সবচেয়ে বেশি এফেক্ট করবে নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং কানেকটিকাটে। এখানকার স্কুলগুলো এমনিতেই বন্ধ, তারপরও যারা স্কুলে জব করেন তাদেরকে স্কুলগুলোতে অ্যাটেন্ড করতে হয়। তো সেই হিসাবে রবিবার রাত্রেবেলায় ইমার্জেন্সি ঘোষণা করা হয় এবং সমস্ত স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আর এবারে স্নোতে টেম্পারেচার অনেক কমে যাবে, যার ফলে স্নোগুলো জমে যাবে বা ব্ল্যাক আইসে পরিণত হবে। স্নো পড়াটা দেখতে যতই সুন্দর হোক না কেন, যারা এর মাঝে থাকেন তারা বুঝতে পারেন যে কতটা কষ্টকর হয়। যদিও এখানে সিটি থেকে মেন রোডগুলোতে সল্ট ছিটিয়ে দেওয়া হয়, স্নো পড়বে বিকেলে, কিন্তু সানডে মর্নিং থেকেই সমস্ত রাস্তাগুলোতে সিটির গাড়ি এসে সল্ট ছিটিয়ে দিয়ে যায়। আর যেগুলি লোকাল রাস্তা সেগুলো অবশ্য যার যার বাসার সামনের দায়িত্ব তার থাকে। অনেকে আছেন তার বাসার সামনে হয়তো সল্ট ছিটিয়ে রাখেন, বা অনেকে যখন কিছুটা স্নো পড়ে তখন ক্লিন করে দেন। সবচেয়ে বড় সমস্যা হয় গাড়িগুলোকে নিয়ে, যার জন্য যখন কাজ থেকে মানুষ ফিরে যত তাড়াতাড়ি সম্ভব নিজের বাসার সামনে বা সুবিধাজনক জায়গাগুলোতে গাড়ি পার্ক করার চেষ্টা করেন, যাতে স্নো পরবর্তী সময়ে গাড়িটাকে ইজিলি বের করা যায়। যদিও গাড়ি ইজিলি বের করা যায় না, যার জন্য যখন একটু স্নোটা কমে আসে তখন বেশিরভাগ মানুষ গাড়ির সামনের জায়গা বা গাড়িটাকে একটু ক্লিন করে রাখার চেষ্টা করেন। আজকের কথা অবশ্য স্নো মাত্র শুরু হয়েছে, ঘন্টা 2 হলো। এরই মাঝে ব্যাকইয়ার্ড, গ্যারেজটা এবং সামনে জায়গাগুলো এত স্নো পড়েছে যে ভাবতেই আশ্চর্য লাগছে যে মাত্র 2 ঘন্টায় যদি এই অবস্থা হয় তাহলে টুইসডে মর্নিংয়ে কী অবস্থা হবে। স্নো পড়ার আগ মুহূর্তে আকাশটা সাদা রূপ ধারণ করে, দেখতে অবশ্য সুন্দর লাগে। আর যখন স্নো পড়ে তখনও চারিদিকটা স্নোর জন্য একদম দবদবে সাদা হয়ে থাকে। সানডে 6:30 থেকে শুরু হয়ে এই স্নো এখন পর্যন্ত কন্টিনিউ করছে। অন্যান্যবার স্নো পড়লেও অনেক সময় লোকজন বাসার সামনের জায়গাটা ক্লিন করার চেষ্টা করেন, কিন্তু সানডে 6:30-তে স্নো শুরু হওয়ার পরেও মানডে ইভিনিং পর্যন্ত কোনো ক্লিনিংয়ের জন্য কাউকে দেখাও যায়নি। এর কারণই হলো আজকে টেম্পারেচার খুবই কম। কিছু কিছু প্রতিষ্ঠান আছে বা জরুরি বিভাগগুলো যেগুলোতে নাকি
বিভিন্ন টিকা দেওয়া বা টেস্টিংয়ের ব্যবস্থা ছিল যে কেন্দ্রগুলোতে, সেগুলিও বন্ধ করার কথা বা বন্ধ থাকার কথা জানানো হয়েছে। কানেকটিকাটে তো ফেব্রুয়ারি ৩ পর্যন্ত জরুরি অবস্থা জারি করা হয়েছে। পহেলা ফেব্রুয়ারি বা মানডে সকাল ৯টার সময় নিউ ইয়র্কে ১-১.৫ ফুটের মতো স্নো জমা হয়ে গেছে। এত পরিমাণে স্নো পড়ছে যে দেখে মনে হচ্ছে যে প্রতি ঘন্টায় বোধহয় ১ থেকে ২ ইঞ্চি করে স্নো পড়ছে। একত্রিশে জানুয়ারিতে বিকেলবেলা টেম্পারেচার ২৬°F বা -৩.৩৩ সেলসিয়াসে নেমে গেছে। এখানে অবশ্য সিটি থেকে বলা হয়েছে যে কেউ তার প্রয়োজনে যেন কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে। আর এমনিতেও বলা হয়েছে এসেনশিয়াল ওয়ার্কার ছাড়া কেউ যেন বাসা থেকে বের না হয়। শীতের দেশ, এখানে যারা থাকে বা আমরা যারা আছি তারা অবশ্য এরকম পরিবেশের সাথে ইউজ টু হয়ে গেছি। আর এখানে ওয়েদার ফরকাস্ট থেকে আমরা 1 উইক 2 উইকের ওয়েদারটা আগেই জানতে পারি। যদিও যে ফরকাস্ট দেওয়া হয় সেটা খুব একটা চেঞ্জ হয় না। আর তাছাড়া প্রতি মুহূর্তেই আমরা নিউজটাকে জানতে পারি, ফোনে আসতে থাকে। সেই হিসাবে এখানে ওইভাবেই আমরা প্রস্তুতিও নিয়ে থাকি। সিটি থেকে অ্যালার্ট করা হয়। আর যখনই খুব বেশি স্নো পড়ে তখনই সব কিছু বন্ধ করে দেওয়া হয়। আমি অবশ্য কিউরিসিটি নিয়ে বের হয়েছিলাম দেখার জন্য যে কি অবস্থা। তো সানডে 6:30-তে শুরু হয়ে মানডে মর্নিংয়ে 10 o'clock-এ এই অবস্থা। তো বুঝতেই পারছি যে আরও একদিন পরে কি অবস্থা হবে। লাকিলি আমি এসেনশিয়াল ওয়ার্কার না। আমরা তো নর্মালি যখন স্নো পড়ে স্নো বুট, হেভি জ্যাকেট, ক্যাপ, হুডি, গ্লাভস পরে বের হই। তারপরও এত ঠান্ডা যে এই সমস্ত জিনিসগুলো কাজ করছে না। আর ঘরে বসেই সবাই বুঝতে পারছে যে এখন মাইনাসের নিচে টেম্পারেচার।
তাই কেউ বের হয়ে নিজের ঘরের দরজা পর্যন্ত ক্লিন করার সাহস পাচ্ছে না। নিউ ইয়র্কের কুইন্সে আমার মনে হচ্ছে স্নোর পরিমাণ বেশি, কারণ আমাদের রিলেটিভ যারা বাইরে আছেন, ব্রন্সে বা লং আইল্যান্ডে, তাদেরকে দেখেছি বাচ্চাদের নিয়ে বের হতে। হয়তো কিছুক্ষণের জন্য স্নোটা কমে গিয়েছিল ওদের, আমরা তো বড়রাই বের হওয়ার সাহস পাচ্ছি না। আসলে আমি রবিবার সন্ধ্যা থেকে যতক্ষণ জেগে আছি একটু পরপর দেখার চেষ্টা করছি কি অবস্থা। একটা মুহূর্তের জন্য স্নো বন্ধ হতে দেখিনি। প্রায় প্রত্যেকের বাসার দরজাগুলো বন্ধ হয়ে গেছে বলা যায়। যদিও এখন পর্যন্ত স্নোগুলো সফট আছে, যার জন্য যখন প্রয়োজন পড়বে হয়তো একটু দরজাটা ফাঁকা করে দরজার সামনে স্নোটাকে ক্লিন করে বের হওয়া যাবে। এই সময়টাতে অনেক বেশি প্রবলেম হয় প্রাইভেট কারগুলোকে নিয়ে। যার জন্য আমরা কারগুলোর যখনই একটু বন্ধ হয় চেষ্টা করি কারগুলোর উপরের স্নোটাকে পরিষ্কার করে একটু হিট দিয়ে রাখার জন্য। এর প্রথম স্নোফল যেটা আসলেই স্মরণীয় হয়ে থাকার মতো, কারণ সরকারি হিসাবেই বলছে যে 2016 পর আর এত স্নো হয়নি। আশা করছে বা আশঙ্কা করছে যে 2021 স্নো বোধ হয় 2016 স্নোকেও ছাড়িয়ে যাবে। কারণ নিউ ইয়র্ক সিটির অনেক জায়গায় স্নোর নিচে ঢাকা পড়ে আছে। পয়লা ফেব্রুয়ারিতে স্থানীয় সময় অনুযায়ী সকাল 6টার মধ্যেই প্রায় 6 ইঞ্চি স্নো হয়েছে। এই স্নোয়িংটা কতটা দীর্ঘ হতে পারে এটা অবশ্য আমরা সঠিক করে বলতে পারছি না। কখনো কখনো ওয়েদার ফরকাস্টে দেখাচ্ছে টুইসডে মর্নিংয়ে 6 o'clock পর্যন্ত, আবার দেখতে পাচ্ছি 7 o'clock পর্যন্ত। তবে শুধু যে স্নো হচ্ছে তা কিন্তু না,
সাথে প্রচণ্ড বাতাস, স্নো স্টর্ম যেটাকে বলা হয়ে থাকে। আস্তে আস্তে যত সময় যাচ্ছে স্নোর পরিমাণ বা স্নো স্টর্মের আকার আরও ভয়ঙ্কর হচ্ছে। স্নোতে সমস্ত গাছপালা সাদা হয়ে আছে, এমনকি হাঁটা চলা তো যাচ্ছেই না। বাতাসে স্নোগুলো পর্যন্ত বালির মতো করে উড়ে যাচ্ছে, এবং একজন মানুষ যে হেঁটে যাবে সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। কারণ আমি নিজে হাঁটার চেষ্টা করে মনে হচ্ছে যে উড়িয়ে নেওয়ার মতো। আর স্নো স্টর্ম হওয়ার সময় টেম্পারেচার অনেক কম থাকে, আর বাতাসের জন্য টেম্পারেচারটা আরও কম অনুভূত হয়। যে এখন ঝড় হচ্ছে, এখন বাতাসের গতিবেগ আবহাওয়াবিদদের মতে 50 মাইলের মতো। বাসার সামনে সবার গাড়িগুলো পার্ক করে রাখা, কিন্তু যে মেন রোড সেখানের অবস্থাও কিন্তু আরও শোচনীয়। একটু দূরত্বের জিনিস পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছে না। আর সিটির গাড়িগুলো তো একের পর এক স্নো ক্লিন করে যাচ্ছে। এসেনশিয়াল ওয়ার্কার যারা কাজে গিয়েছেন তাদেরকে ফিরতে হবে, যার জন্য সিটির বাসগুলো চলছে। আসলে এই সময় আগে থেকেই ঘোষণা করা হয়েছে, খুব বেশি জরুরি প্রয়োজন না হলে কেউ যেন ঘর থেকে বের হয় না। তাই লোকজন বেরও হচ্ছে না। আর এই সময় নিজের গাড়ি চালিয়ে চলাফেরা করা আরো কষ্টকর। স্নো হওয়ার আগে সরকারি যে গাড়িগুলো সার্ভিস দিয়ে থাকে সেই গাড়িগুলোর হুইলে এক ধরনের চেন ইউজ করে। এটা অবশ্য আমরা যারা চলাফেরা করি তারা দেখতে পাই। কী পরিমাণ স্নো হচ্ছে সেটা কিন্তু জায়গায় জায়গায় দেখলেই বোঝা যাচ্ছে। স্নো হচ্ছে, তারপরও টেম্পারেচার যেহেতু মাইনাস, কিছু কিছু জায়গাতে স্নোগুলো আইস হয়েও ঝুলে আছে। যে সমস্ত স্টোরগুলো
24 আওয়ার্স ওপেন থাকে, সারাক্ষণ লোক সমাগম থাকে, সেগুলোর সামনেও একই অবস্থা। কম লোকজন যাচ্ছে। আর উইন্টারের সময়টাতে নর্মালি এই সমস্ত সবজির দোকানগুলো, বাইরে যে সমস্ত সবজিগুলো রাখা হয় সেগুলো ওপেনলি থাকে, কিন্তু যখন খুব বেশি ঠান্ডা পড়ে তখন এগুলোকে একটা রুমের ভিতরে নেওয়ার মতো করে চারিদিকে শেড দিয়ে দেওয়া হয়। তারপরও আমাদের এই এরিয়াতে এই স্টোরটা বলা যায় 24 ঘন্টায় লোকজন চলাফেরা করে। কিন্তু আজকে স্নোর মধ্যে, আসলে স্নো পড়ার আগেই সবাই যার যার কাছাকাছি দোকান থেকে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে বাসায় ফিরে গেছেন। যার জন্য বাইরে কোনো লোকজন দেখা যাচ্ছে না। আর মেন রোডগুলো তো সরকারি গাড়ি চলছে বা ইমার্জেন্সি গাড়িগুলোই চলছে। নিউ ইয়র্কবাসী কী অবস্থায় আছে সেটা যারা আছেন তারাই শুধুমাত্র বুঝতে পারেন, এবং যারা শীতকালীন দেশগুলোতে আছেন তারা কিছুটা বুঝতে পারবেন অবশ্যই। আসলে ওই যে বললাম যে এত বৎসরে এখানকার ঠান্ডার সাথে ইউজড টু হয়ে গেছি, তারপরও মাঝে মাঝে এত স্নো পড়ে যে চিন্তা করা যায় না। আমরা যারা ঘরে আছি, আজকে তো জরুরি অবস্থা, যার জন্য সবাই বাসায় আছে, কিন্তু প্রত্যেকের মাথায় কিন্তু একটা চিন্তা আছে যে আগামীকাল কি অবস্থা হবে। কারণ যেহেতু এখনো স্নো বন্ধ হয়নি, সিটি হয়তো আগামীকাল আর সব কিছু বন্ধ নাও রাখতে পারেন। অবশ্য যখনই স্নো পড়া একটু কমে আসবে, পুরোপুরি বন্ধের জন্যও অপেক্ষা করবে না, যেহেতু এবার বলা হয়েছে যে এবার টেম্পারেচার অনেক নিচে নেমে যাবে এবং সবচেয়ে বেশি পরিস্থিতি খারাপ হবে টুইসডেতে, এটা আগে থেকে অ্যালার্ট করা আছে। তো প্রত্যেকেই চেষ্টা করবেন যে যখন স্নোটা একটু কমে আসবে যার যার গাড়ি বা বাসার সামনের জায়গাটা ক্লিন করার জন্য। সিটির রাস্তাগুলো সিটির গাড়ি ক্লিন করবে, কিন্তু পার্সোনাল গাড়িগুলো ক্লিন করার কথা বাড়ির মালিকের। সবাই অপেক্ষা করছে কখন স্নো কমবে, তারপর গাড়িকে বাসার সামনে জায়গাটাকে ক্লিন করবে। যত দেরি হবে ততই আরও বিপদের আশঙ্কা থেকে যাবে। কিন্তু চারিদিকে তাকানোর পরে দূর দিগন্তে সাদা ছাড়া কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। আকাশ, গাছপালা, বাড়িঘর, রাস্তা সমস্তই সাদা হয়ে আছে।
জামাইকা এভিনিউ বা মার্কেট এরিয়াগুলা, যেগুলা বাণিজ্যিক এরিয়া, এখানে তো আমরা কুইন্সবাসীরা জানি জামাইকা মানেই হলো মার্কেট এরিয়া। এখানে বিভিন্ন রকমের সুপার মল, সুপার স্টপগুলো বা বিভিন্ন রেস্টুরেন্ট আছে। তো জামাইকা এভিনিউ বললেই কিন্তু আমাদের চোখের সামনে বেশি উঠে কমার্শিয়াল এরিয়া। আর 2019 পর্যন্ত এই এরিয়া গভীর রাত পর্যন্ত জনসমাগম থাকতো। আর নিউ ইয়র্কে তো 24 আওয়ার্স পর্যন্ত গাড়ি চলাফেরা করে, যার জন্যই বলা হয় নিউ ইয়র্ক সিটি কখনো ঘুমায় না। হিলসাইড এভিনিউ বা জামাইকা এভিনিউ দুটোরই কিন্তু একই অবস্থা। রাস্তায় সারাক্ষণই বলা যায় লোকজন চলাফেরা করে। আর এখানে তো বাস 24 ঘন্টাই চলে, সরকারি বাসগুলো। শুধু রাশ টাইমটা চলে গেলে তখন একটা নির্দিষ্ট সময় পর চলে, তারপরে দিন রাত সারাক্ষণই বাস চলাফেরা করে। আমরা যারা বিভিন্ন সময় কাজ করি, তারা কাজ শেষ হয়ে যখন ফিরে আসি, বেশিরভাগ মানুষই নিম্ন আয়ের লোকজন এই সমস্ত সরকারি বাসগুলাই ইউজ করে থাকেন। এই জন্যই বলা যায় দিন রাত 24 ঘন্টায় এই বাসগুলো জনগণের সেবা দিয়ে থাকেন। আর এই রাস্তাগুলো সেই জন্য সবসময়ই লোকজন থাকে। কেউ সকালে কাজে যান, সন্ধ্যায় ফিরেন, আবার কেউ রাত্রে শিফটে কাজ করেন, তারা সন্ধ্যায় যান। এখানকার লোকজন অবশ্য সব নিয়ম দেখেই বা টাইম দেখেই চলাফেরা করেন। বাস সার্ভিসগুলো একটা নির্দিষ্ট সময়ে আসে। চিন্তাই করা যায় না এখনো 24 ঘন্টা হয়নি, এর মাঝে এত স্নো পড়েছে যে ঘরের দরজা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আসলে যত সময় যাচ্ছে স্নোর পরিমাণ বাড়ছেই, আস্তে আস্তে করে পড়তে পড়তে এত পড়েছে যে বলা যায় প্রত্যেকেরই ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। সে শাবল দিয়ে দরজার সামনে স্নো কেটে তারপরে দরজা খুলতে হচ্ছে। যদিও আমরা বাইরে যাচ্ছি না, তারপরে বাইরের অবস্থা দেখার জন্য যে দরজা খুলব সেটুকুরও উপায় নেই। এটা অবশ্য দুপুর 3টার দিকের অবস্থা। সোমবার দুপুর 3টার কথা। এখনো সমান তালে স্নো হচ্ছে, স্নো স্টর্ম হচ্ছে। বালির মতো করে স্নোগুলো উঠছে। এবারে স্নো এজন্য এক নতুন অভিজ্ঞতা। আবহাওয়াবিদদেরও মতামত অনেক বছর পর
এবারে এত স্নো হচ্ছে যা কিনা 2016-এর রেকর্ডকেও ছাড়িয়ে যাচ্ছে বলা চলে। ঘর থেকে বের হওয়ার প্রয়োজন পড়ছে না বলেই ঘরের দরজা যে স্নোতে আটকে আছে, তারপর কোনো অসুবিধা হচ্ছে না। যদিও ঘরের বাসিন্দারা জানেন যে দরজা আটকে আছে। আমরা সবাই জানি স্নোটা দেখতে অনেক সুন্দর, বা স্নো যখন পড়ছে তখনও দেখতে অনেক সুন্দর লাগছে। প্রথম প্রথম যখন আমরা এদেশে এসেছি তখন আমাদের বাচ্চারা স্নোতে খুব মজা করত, লাফানো, স্নো ভরা। আসলে সবসময় দেখতে দেখতে তখন আর এই সুন্দর লাগলেও তার পরবর্তী রিয়াকশনের কথা চিন্তা করে এখন আর সেইভাবে এনজয় করা হয় না। মাত্র 24 ঘন্টা হলো স্নো পড়ার। এখন সোমবার 7:30। যেহেতু টেম্পারেচার কম, যার জন্য বিপদের আশঙ্কা করে অনেকেই স্নো পড়া অবস্থাতেই বের হয়ে ঘরের সামনে বা সাইড ওয়াকে হাঁটার রাস্তাটা থেকে একটু ক্লিন করে নিয়েছেন চলাফেরা করার জন্য। কারণ যদি মঙ্গলবার মর্নিংয়ে স্নো বন্ধ হয় তাহলে অনেককেই কাজে যেতে হবে, দেরি করে হলেও। তাই আমার প্রতিবেশী অনেকেই আছেন বাইরে বের হয়ে রাস্তাটাকে ক্লিন করার। অবশ্য এই স্নোর মাঝেও 2-1টা গাড়ি যাচ্ছে, যার জন্য লোকাল যে রাস্তাগুলা, স্ট্রিটগুলা, এগুলোতে স্নোর পরিমাণ একটু কম। আমি অবশ্য আমার গাড়িটাকে এখন পর্যন্ত ক্লিন করতে বের হইনি, কারণ যেহেতু মাইনাস টেম্পারেচার চলছে আর এখন সন্ধ্যাও হয়ে গিয়েছে। জানি না আগামী দিন কি অবস্থা হবে। ইচ্ছে ছিল স্নো পড়ার একটা দিনের সম্পূর্ণ ব্লগ করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার, এরই একটা প্রয়াস। কিন্তু আনফর্চুনেটলি স্নো এখন পর্যন্ত বন্ধ হয়নি, এখনো স্নো পড়ছেই। গাছে গাছে সাদা হয়ে আছে স্নোগুলো, গাড়িগুলো ডেকে আছে, বাসার ছাদ তো আছেই। মাঝে মাঝে যখন জোরে বাতাস আসে, দমকা হাওয়ায়, তখন স্নোগুলো বালির মতো করে উঠতে থাকে। যাদের সামনাসামনি দেখার অভিজ্ঞতা হয়নি তাদের কাছে হয়তো ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে না যে তা না, আমারও দেখতে ভালো লাগছে। তাই তো এই মাইনাস টেম্পারেচারের মধ্যে বাইরে যাচ্ছি কিছুটা করে
আপলোড করার চেষ্টা করছি বা ভিডিও বানানোর চেষ্টা করছি। আসলে লাইটের আলোতে যখন স্নোগুলো পড়ে তখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে তা এই সমস্ত জিনিসগুলো দেখলে আমরা বুঝতে পারি। একই দেশ, ফেব্রুয়ারিতে প্রচণ্ড স্নো স্টর্ম হচ্ছে, চারিদিক সাদা হয়ে আছে। আবার একই জায়গা অগাস্ট সেপ্টেম্বর যখন হবে তখন এই শূন্য ডালপালাগুলো সবুজ পাতায় ভরে যাবে। লোকজন সামারের উপযুক্ত কাপড় চোপড় পরে বাইরে যাবে বা বিভিন্ন খেলার মাঠে ইয়াং জেনারেশনরা বিভিন্ন অ্যাক্টিভিটিতে মেতে উঠবে। আর এটাই কিন্তু স্বাভাবিক। সবসময়ই দেশগুলোতে এটাই হয়ে থাকে। ফেব্রুয়ারিতে প্রচণ্ড স্নোপাত, আবার আগস্ট সেপ্টেম্বরে প্রচণ্ড গরম। তখন এত গরম পড়ে যে আমার মনে হয় যেটা আর কি, যে ফোস্কা পড়ার মতো অবস্থা হয়ে যায় গায়ে। আসলে আল্লাহর সৃষ্টির কোনোই তুলনা হয় না। আল্লাহ সব কিছুই পারেন। প্রচণ্ড ঠান্ডা দিয়ে আমাদেরকে গৃহবন্দীও করতে পারেন, আবার অতিরিক্ত গরম দিয়ে আমাদের ঘর থেকে বের করেও থাকেন। কারণ সামারের সময় মানুষ বিচে প্রচণ্ড ভিড় করে ট্যান হওয়ার জন্য, খালি গা হয়ে সি বিচে বিশ্রাম নেয়। আবার ফেব্রুয়ারিতে প্রচণ্ড ঠান্ডার সময় গৃহবন্দী হয়ে কাটায়। যতই অসুবিধা হোক না কেন, প্রত্যেকটা জিনিসেরই আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সৌন্দর্য রয়েছে। তাই এই স্নো যখন থেমে যাবে, টুইসডেতে ওয়েদার ফরকাস্ট অনুযায়ী বলা হয়েছে যে টুইসডে 6 o'clock or 7 o'clock স্নো বন্ধ হয়ে যাবে। কিন্তু টেম্পারেচার কিন্তু মাইনাসের কোটাতেই আছে। তখন এই স্নোগুলো সব ব্ল্যাক আইসে পরিণত হবে, যার জন্য আবহাওয়াবিদরা বলছেন আমরা যেন সাবধানতার সাথে চলাফেরা করি। কারণ এদেশে স্নোটা যতটা বিপজ্জনক নয়, স্নো পরবর্তী সময়টাতেই বেশি বিপদের সম্ভাবনা থাকে। এ পর্যন্ত আমি যেটা দেখে এসেছি আর কি। আর স্নো পড়ার পরে যদি বৃষ্টি হয় তাহলে তো আমরা লাকি, স্নোটা ধুয়ে চলে যায়। আর যদি টেম্পারেচার নেমে যায় তখন এই স্নোগুলো আইস হয়ে আটকে যায়, রাস্তাঘাটে বিপদ আপদের সম্ভাবনা থাকে। ড্রাইভিং করতে গেলে বা হাঁটার সময় আমাদেরকে খুবই সাবধানতার সাথে হাঁটতে হয়। থাক না অসুবিধার কথা, এই যে স্নো পড়ছে লাইটের আলোতে দেখা যাচ্ছে, এর সৌন্দর্যটাই না হয় এখন উপভোগ করি আপনাদেরকে নিয়ে। যারা প্র্যাকটিক্যাল লাইফে স্নো দেখেননি তাদের সাথে আমিও না হয় এই সাদা স্নোর সৌন্দর্যটা উপভোগ করি।
স্নো বন্ধ হওয়ার পরে কী অবস্থা হয় সেটা নিয়ে আবারও আমি হাজির হব। যে যেখানে আছেন সবাই সবার জন্য দোয়া করবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে এক এক দেশে এক এক রকমের সমস্যা বা পরিস্থিতিতে আমরা আছি। যে যেখানে আছি সবাই যেন পরিবার পরিজন নিয়ে সুস্থ সহি সালামতে থাকি এবং নিরাপদে থাকতে পারি। অবশ্যই সবাই ভালো থাকবেন। আর অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ স্নো পরবর্তী সিচুয়েশন বা স্নো বন্ধ হওয়ার পরে আমরা নিউ ইয়র্কবাসীরা কেমন আছি সেটা আবারও আপনাদের সাথে শেয়ার করব। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আর আমার ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আশা করছি। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, আর সম্ভব হলে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। শুভরাত্রি বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ সবার প্রতি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড নাইট ফ্রেন্ডস।